এই শোনো না, শুনছো? তাকাও না এদিকে। কি কি বেগনি রেসিপি, কি কি দেখছো? আরে আজকে তো বেগনি ভাজা। হ্যাঁ অত্যাচারে কিছু দেখা যায় না ধর। হ্যাঁ, তো এবার বেগনি দিল ভাজবা। কানে বেগনি হেডফোন দিয়ে দেখবো। বেগনি শুনেই আমার এই খেতে ইচ্ছে করলো। কোনো কিছু এবার দেখবো তো কানে হেডফোন দিয়ে দেখবো, এই সাইলেন্ট করে শুধু নড়ানোটা দেখবো আমি। বাবা একটু করে দাও না। এখানে তো জাগে না। এখন একটু পরে, 10 মিনিট পরে করে দাও। এসো, তুমি ভাজবা, এসো আমি ভাজবো মানে? এসো। আমি ভাজবো মানে? আমি পারবো না। করে দেওয়া। এই দেখো, করে দেবে বলছে। কথা হবে, বেসন নেই? কথা হবে তাতে। আরে ছিচি, বেসন তো সে কি হবে? একটা তো হবে না। পারবো না, আজকে হবে না। ইচ্ছা করলো, ফোনে ফোনে কথাটা শুনলাম দিয়ে। কি নানুকা, এখন আর যেতে পারছি না। তুমি কি পাও আমাকে? তাহলে কি করব, থাকবে? কালকে পরের টক করবো ভেবেছি, বললাম মাছ আনবো হুম রবিবার, হুম। তাহলে এটা দিয়ে করতে হবে। কি এটা? মটরের ডাল ভিজিয়েছি পরের টকের জন্য। মটর ডালটা দিয়ে কি হবে এটা? আবার তাহলে আমাকে তো মটরের ডাল বেগনি, ভেজে দেবে রাখার জন্য। বেগনি করবে তো মটর ডালের সাথে কি আছে? তাহলে কি করবো বলো, আমাকে তো কিছু উপায় বের করতে হবে। কি উপায় সেটা বলো। ওই তো ওইটুকু বেসন আছে আর এই মটরটার ডালটা আছে তো, তাহলে ও, এটা দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেবো, ঠিক আছে? সব কৌটো মানে কৌটো কাটাতে তো তাহলে সব এটা মানে ভিজুক। ডাল ডাল তরকারি সব শেষের দিকে মাছ শেষ। ডাল থেকে শেষ। তাহলে মুদিখানা সব কবে যাবে? শেষ। মুদিখানা কবে যাবে? বুধবারে যাবো। বুধবার। হুম। ঠিক আছে। ঠিক আছে, তাহলে এটা দিয়ে করে দিচ্ছি। তো ওটাতে কি হবে, মানে কিভাবে হবে? তো ওটা তো বেশ ছোলার ওটা ডাল। পেস্ট করে, একটা ছোলা ডাল না, মটরের ও, ডাল। মটরের ডাল। হ্যাঁ, তো ওটা কি দিয়ে হবে? পেস্ট করে করে দিচ্ছি। বাবা রে বাবা, পেস্ট করে আমাকে মানে মাথা কেমন করে খেও কি না। হবে? পেস্ট করছি করে? করছি করছি। বেশ, পেস্ট সবাইকে করে। দেখাচ্ছি, আমি সবাইকে দেখাবো, তোমাকেও দেখাবো, ঠিক আছে? ঠিক বেসন আছে। না থাকলে তার মানে কি করে দেবা তাহলে? হ্যাঁ, করবো। আহ, কি মজা। কিন্তু এখন না, ডিনারে, টিফিন পারবো ডিনারে? না করতে। বাবা। করছি, ওটাকে ভিজতে দাও। ওকে। বেসন শেষ হয়ে গেছে, তাই দেশি জুগাড়। দেখো 2 ঘন্টা হয়ে গেছে, মোটামুটি ভিজে গেছে ডালটা ভালো মতো, দেখো। তাই? হ্যাঁ, ধুলাম। আচ্ছা। আসছো না, দেখছো না বলেই খালাস, বলো। হ্যাঁ। একটু ভালো জল দিয়ে দিই, কতবার ধোই? বেগুনটা কি কাটিয়ে খাবা? গোল গোলই করো। গোল গোল করবো? হুম হুম। বুড়া বেগুন না তো? না না। ও কচি, হুম আমার মতোই কচি। হুম। একটু মোটা মোটা করি, হ্যাঁ। ঠিক আছে। এখানে আসো, এখানে আসো, আলোটা আমাকে দেখাও। এই যে বেগুন কাটছে। গোল গোল করে কেটে নি। হুম। কটা খাবা বলো? আমাকে 6টা দাও। ওরে বাবা, অত কি পায়খানা হবে না নাকি? কিচ্ছু হবে না। না, হবে না। দুদিন তুমি অন্তর দাও তো। দুদিন অন্তর তো পায়খানা করে বসে থাকবা। কি সব উল্টো পাল্টা বলো। 4টে, 6টাই হয়েছে। হুম। কি হলো বাকি? বাকিগুলো? ওইটুকু, ওইটা আবার রেখে দিই, ওটা পরেই করবো, কিছু তো দিয়ে দেবো। ও, একই সাইজে করবা? হ্যাঁ, হুম ছোট হয়ে যাচ্ছে, তখন তো কাড়াকাড়ি লাগাবো। হুম ছোট বড় নিয়ে। হুম। আস্তে কাটো, হাত কেটে যাবে। কাটা হলো, তাড়াতাড়ি কাটো, বাপ রে বাপ। আরে থামো না। কাটতেই তো 6 মাস, তাহলে বানাতে 8 মাস। তো 6 8 14 মাস, খাবো কখন তাহলে? হ্যাঁ। খেতে হবে না, দোকানে গেলে তো বললাম কিনে আনো গা। আবার যাবে, বাড়ি থেকে বের হতে ইচ্ছে করছে দেখো না। আরো করবো, অনেক হয়ে গেল তো। ঠিক আছে, আর করতে হবে না, ওতেই হবে। হবে। করে দাও, ছোট ছোট যদি হাতে কি হবে, যা আছে করে দাও সব। তুমি বাবা সত্যি তেলে ভাজা খেতে পারো। হুম। এই কটা বেগুন ভাজতে কি আমার 1 কেজি তেল লাগবে। তাই? হ্যাঁ, তাছাড়া আবার কি, এতগুলো খাবা বাবা? দেশি বেসন বানানো হচ্ছে। দেশি জুগারের বেসন। মিক্সিতে এটা পেস্ট করে নেবে। আর এই যেটুকু বেসন বেঁচে ডালটা ধুয়ে আছে, রেখেছিলাম। হ্যাঁ, সেটাকে নিয়ে মিক্স করে একসাথে করে দেবে। কি বুদ্ধি, তাই না? তোমার হঠাৎ হঠাৎ সুযোগ উঠছে। ইচ্ছে করলো বেগনি, তুমি বেগনি দেখছিলা রেসিপি, যেন আমার ইচ্ছে করলো। আমি দেখছিলাম আমার খেতে ইচ্ছা, আমার দরকার মানে উচিত, তোমার এবার হঠাৎ করে কি হলো? তাই? না, আমার
আমি দেখবো আর তোমার ইচ্ছা হবে। ভালোই তোমার পলিসি বলো। সব চটপটি খাবার শুনে একটু তো জল দিয়ে দিই, শুনে তো খেতে ইচ্ছে করে। দুটো লঙ্কা দিয়ে দিই এর মধ্যে। দিয়ে দিলাম। ঠিক আছে, চলো এবার পেস্ট। ঝর্ণাতে জলটা ভালোই পড়ছে না? হ্যাঁ, মেলাতে সেনকার কিনেছি, ভালোই হয়েছে। কই এবার আইসো কইলাম মিক্সিতে। এবার হ্যাঁ হ্যাঁ হচ্ছে। এত তুমি পরিষ্কার বলে মিক্সিটা পরিষ্কার করতে পারো, নোংরা পড়েছে। করবো করবো, সময় পাচ্ছি ভালো না। হয়েছে দেখো তো, দেখি। হ্যাঁ, ভালোই পেস্ট হয়েছে। বেশ ঠিক আছে, ওকে। এই বাটিটা দিয়ে ঢেলে দিই নাকি বলো? হ্যাঁ হ্যাঁ, একটা ডাল রয়ে গেছে, ও থাকুক। ও থাক। মরমর করবে, মটমট করবে, ওই বাকি অবশিষ্ট বেসনটা এতে মেশাবে না? কোনটা? হ্যাঁ, মেশাবো তো। তাই? এতগুলো বেগুন যে আমাকে বেগুনি যে ভাজালা, আমি কি দোকানে বিক্রি করবো নাকি? না না, সব পেটে যাবে, পেটে। সব পায়খানার পানে যাবে। সব সময় খালি বাজে বাজে কথা বলা কাজ। কি বলবো বলো, তুমি ভাজতে বলছো, মানুষে কটা খায় সব? আর ভাজলে দুটো চারটাতে মন ভরে না, এটা 8টা 10টা খাবো তবে তো ভালো লাগবে। ভালো লাগে না তোমার কাছে। এক গাদা করে আমাকে 5টা লোকের দেখে রান্না করতে হয়। 5টা লোকের কেন, এটা যা আছে 2টো লোকই খাবো, কিন্তু 5টা লোকের রান্না করো 2টো লোকই খাবো। আমি 3টে লোকের খাবো, তুমি 2টো লোকের খেও। তাই? হ্যাঁ, সে তো খাও বেশি বেশি, ঠিক আছে, অসুবিধা নেই। না তো জল দিয়ে দিলাম, থাক। আবার কি করতে হবে? এটা মধ্যে একটু জল দিয়ে দিই, নাহলে শুকাই যাবে। আচ্ছা, বাস, এবার এটাকে ফেটাতে হবে, একটু লবণ দিতে হবে। তাই? একটু চালের গুঁড়ো দেবো। দাও। চালের গুঁড়ো আছে? হ্যাঁ, সেই গ্রামের বাড়ি থেকে এনেছিলাম না, সেই চালের গুঁড়োটা। আচ্ছা আচ্ছা, 1 চামচ দিয়ে দিই, মরমরে হবে ভাজাটা, দিয়ে দাও। মরমরে। ভালোই লাগবে। 1 চামচ দিয়ে দিলাম। চালের গুঁড়ো 1 চামচ হবে না, 2 চামচ দেবে? 1 চামচই হবে। ঠিক আছে। আমি একটু ছুচি বাই হয়ে যাচ্ছি দিনের দিন। তাই? শুধু দেখেই বোঝা যাচ্ছে। এত বড় না রান্নাঘরটা, ওই জন্য একটা অসুবিধা। তাই? নমক, স্বাদ অনুসারে নমক। কখন যে হবে, এ তো পরিপাটি করতে করতে তো একদম। আর এর মধ্যে কি দেবো বলো তো? কি? কালো জিরে। হ্যাঁ, কালো জিরেটা দাও, এটা জোয়ান খাওয়া দেবো, জোয়ান, কিন্তু জোয়ানটা ওই ঘরে আছে। জোয়ানটা? কালো জিরেটা বেশি পড়ে গেল। ঠিক আছে, অসুবিধা নেই। কেন? ভালো লাগে খেতে। এটা মর্তের অমৃত বলে কি তুমি এক গাদা খাও নাকি? চলো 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 চলো, জোয়ান নেবো, চলো। জোয়ান দাও, জোয়ান দাও, জোয়ান জোয়ান দাও, জোয়ান। জোয়ান কোথায় আছে, কোথায় আছে? সব নিজের দখলে রেখে এই দিয়েছে। যে আছে, জোয়ান পেয়ে গেছো। আদৌ কি এটা দিয়ে বেগনি বানানো যাবে? হুম। কি জানি, দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়। চলো চলো আ যাও, চলো মেরে চলো। পিছে পিছে, ফলো মি, ফলো মি। বাবা, এবার এর মধ্যে পেঁচাটাও দিয়ে দিই বলো। হ্যাঁ দিয়ে দাও, যেটুকু অবশিষ্ট আছে দিয়ে দাও। আমার আশা করি হয়ে যাবে, কেন বড়া তো করি, কই ভাঙে না তো। হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে। দিয়ে দিলাম। এবার খুব ভালো করে ফাটাইতে হবে। তাই? ঠিক আছে, তাহলে ফাটাও। বাংলাদেশের নাটক দেখে দেখে বাংলাদেশের মতোই ভাষা বলছি। তাই? হ্যাঁ, ওকে, নো প্রবলেম, বুঝতে পারলি? শিখে নাও, আমাকে পরের দিন তুমি বানিয়ে খাওয়াবে। বুঝতে পারলে? ওকে, শিখে নিয়েছি আমি, সব বুঝে গেছি। কেন তো ঢপবাজিতে এক্সপার্ট হয়েছে। না না, এম করে ফাটাতে হবে, জোরে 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 জোরে। ঠিক আছে, তা ফাটিয়ে নাও। হ্যাঁ, দিয়ে এবার ভাজবো। ঠিক আছে। এই দেখো, বেগুন চুবাতে লেগেছি। তাই? তেলটা মোটামুটি গরম হয়ে আসছে, দেখি একটা দিয়ে। আমার তো ভয় লাগছে প্রচুর, ছেদরে যাবে নাকি সেটাই ভয়। তেল গরম হয়নি গো। তেল তো গরম হয়নি, দেখো তো ফোটেনি ভালো করে। গোল তাহলে এখন দিলে যে? দেখা যাক, খুব ভয় লাগছে, যদি ছেদরে যায় তাহলে কি হবে। না না, হয়ে যাবে। হ্যাঁ, হবে হবে হবে, ট্রাই তো করো। ওয়াও।
কে জানে কি হবে। ডালটা এত পাতলা করে তো কেউ দেয় না, হুম আমি দিলাম। দেখা যাক দেখা যাক দেখা যাক। দেখো না হতেই দিয়ে দিলাম গরম না। না না তো হয়ে গেছে। ওই দেখো ছেদরাচ্ছে। না না কিছু হয়নি কিছু হয়নি। না 3টে করে ভাজো দেখো। না না 3টে করে ভাজবো না, সাইডে দেবো না। তো এই গরম যা পড়েছে আমাকে এখন এতক্ষণ গরমের মধ্যে থাকতে হবে। আরেকটা দিয়ে দিই, 4টে করে তো হবে ভাজা, তাই না? হুম এই চুবোলাম, এই রে এরকম করে একদম মোটা কোটিং হলো। দেখা যাক এবার কেমন ভাজাটা হচ্ছে। এবার একটু এক সাইডটা হলে আর পিঠটা উল্টিয়ে দেবো। দেখো কেমন হচ্ছে। হ্যাঁ একটু গরম তেল নিয়ে এরকম এরকম করে উপরে দিলে ভালো হয়, জানো তো? তো দাও, কে বারণ করেছে দিতে? বিশাল ওস্তাদি। কিন্তু বারণটা কে করেছে? কোনোদিন তো দেখি না যেমন করে হয় তেমন করেই দাও। দেখি উল্টিয়ে হয়েছে নাকি। এই তো এই তো হয়েছে, ফুলছে। তাহলে তাহলে তো ভালোই। বেসনে তো অনেক কিছু ধরো খারাপ, ছোলার ডাল ডাল বা মটরের ডাল দিয়ে লাস্টে যেগুলো পড়ে থাকে সেগুলো দিয়ে বাটে, তার থেকে তো এরকম ডাল বেটে করা যায়। হুম অবশ্য এটা মিক্সি থাকলে, ঘরোয়া ঘরোয়া টেকনিক। মিক্সি থাকলে, আর মিক্সি যদি না থাকে তাহলে ওটা আমার একটা কষ্টকর ব্যাপার, তার থেকে বেসনই ভালো। হুম দেখো ভালোই হচ্ছে না? হুম তো ভালোই হচ্ছে তো, হ্যাঁ তাই না? হ্যাঁ ফুলছে তো। হ্যাঁ ফুলছে, কত মোটা মোটা হয়ে গেল। দারুণ মজা দারুণ মজা। খাবো খাবো অনেক মুড়ি খাবো। মা কালী মতো জিভ বের করছে কেন তোরা এক হাত? সবসময় বকে, তাহলে একটা কিছু আমাকে বলবেই। বদমাস। থ্যাংক ইউ বেশ থ্যাংক চলো ইউ। বেঁধে নিই এবার। তুমি এবার পরের লটটা তুমি ভাজবা। এত গরমের মধ্যে যে তুমি মানে আমার মনের ইচ্ছাটা পূরণ করলা, এই জন্য অনেক ধন্যবাদ তোমাকে, থ্যাংক ইউ, তাই না? টেনশন নট, ওয়েলকাম। ঠিক আছে, তো কখন খাবো তাহলে? এই তো ভাজা হোক। আচ্ছা এই নাও, ঠিক আছে। না না এখন খাবো না, এখন খাবো না, ভাজা গরম হোক। তুলে দিয়ে দিব মুখে। তাই বলছি, তাই তোমাকে জিজ্ঞেস করলাম। জিজ্ঞেস করতে পারবে না? না ও বাবা, ঠিক আছে তাহলে ভাজো। হ্যাঁ ভাজি, আবার ডাকবো তোমাকে। ভাজা হলে আমাকে ডাকবে। ঠিক আছে, ওকে এখন আর জ্বালিও না, যাও ফ্যানের হাওয়ায় গিয়ে বসো গা। ঠিক আছে। আসছো? এই তো কই? বাবা মুড়ি নিয়ে রেডি হয়ে গেছে। মুড়ি রেডি, লঙ্কা রেডি, লঙ্কা এটা দুটোই কত আমার। হয়েছে? কই দেখি। অনেক হয়েছে। হ্যাঁ, আর এই দেখেই দেখো, মন ভরে ওরে ছি ছি। ছোলার বড়া ভিজাটা ছিল, এটা নিয়ে নিলাম পেঁয়াজ কুচি দিয়ে। আজকে দেখো তো খেয়ে জমে বলো। যাবে একদম। এক কামড় খেয়ে বলো কেমন হয়েছে। এক কামড় খাবো? ঠিক আছে, দেখি দেখি দেখি। দেখো আহা হা। আমি একবার খেয়ে। দেখো। আমি কত বানানো যায়। দারুণ দারুণ, থ্যাংক ইউ আজকে মনের বাসনা পূরণ করার জন্য। পেঁয়াজ কুচি দিচ্ছে, আর কি দিচ্ছে? এই তো পেঁয়াজ কুচি, আর হচ্ছে যে ছোলা ভিজা, বড়া ভিজা। ঠিক আছে, আর কি দেবো? আর কিছু নেবা? আর লাগবে না কিছু, এবার আমাকে ওইগুলো দাও তাড়াতাড়ি। ওটা নিবা? কি দেখবো নাকি? তুমি কি আমাকে দেখার জন্য বানালে? হ্যাঁ হবে। দিয়ে দাও। ছটা চারটে বলেছে, ছটা চারটে ছটা বলেছে। 8টা 10টা যটা হবে দিয়ে দাও। চারটে বলেছিলাম, আর বাকি সব আমার। না 4টে তো হবে না, হবে, তুমি আরো চারটে লাগবে। বলেছো তো। একটু ফ্যানটা দাও না, খুব গরম লাগছে। দিচ্ছি, তুমি একটু চালাতে পারো বাবা? হ্যাঁ আমি বসে গেছি না, আর উঠতে পারছি না। বেশ চালাচ্ছি। দারুণ হয়ে যাও। সবাই জানিও কেমন লাগলো তোমাদের, আর এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করো। নতুন ধরনের বেগুনি, কিন্তু খুবই মুচমুচে, খুবই মানে নরম ভেতরটা। দারুণ মুচমুচে হয়েছে, আমি তো খেয়ে দেখলাম, দারুণ হয়েছে। ওরে বাপরে। তো সবাই লাইক কমেন্ট শেয়ার, এবং অবশ্যই যারা নতুন তারা সাবস্ক্রাইব করবে, যাতে আবার নতুন নতুন ভিডিও আমরা দিতে পারি। থ্যাংক ইউ। ওকে, বাই বাই।